ওয়ালাইকুম ভিউয়ার্স, টেকটুল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে একটি শর্ট রিভিউ দেব। এটা হচ্ছে এখন ওয়াশিং মেশিনের মোটর রিভিউ। এখন মোটামুটি সবার বাসায় ওয়াশিং মেশিন থাকে। তো ওয়াশিং মেশিন একটা অসুবিধা হলো, এটা কিছু যাওয়ার পর যাদের মোটরগুলো নষ্ট হয়ে যায়, এই ক্ষেত্রে থাকা মোটরগুলো অনেকে বাদাই করে নেন। তো এই ক্ষেত্রে যেটা হয়, বাদাই করতে যে টাকা লাগে এর চেয়ে ভালো নতুন একটা কেনাই যায়। 100% তামার তৈরি এই এসিনক্রোনাস মোটরগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে যে গিয়ার টাইপের মোটর, গিয়ার টাইপের না, এটা প্রতি মিনিটে 1350 বার ঘুরবে। আর এটা হচ্ছে 70 ওয়াটের। আমাদের কাছ থেকে আপনারা চাইলে 50 ওয়াট, 60 ওয়াট, 70 ওয়াটের এইরকম এসিনক্রোনাস মোটরগুলো নিতে পারেন। ওয়াট ভেদে প্রতিটি মোটর বিভিন্ন রকম হয়। আর এটা 100% তামার তৈরি, 1980 গ্রাম, অর্থাৎ প্রায় 2 কেজির কাছাকাছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। এর সাথে যে ডায়াগ্রাম দেওয়া আছে, এই ডায়াগ্রাম অনুযায়ী এটাকে সংযোগ করে নিতে হবে। রেড, ইয়েলো, ব্লু এই 3টি কেবল দেওয়া আছে। 3টি কেবলের কানেকশন অনুযায়ী এটাকে কানেক্ট করতে হবে। তো ওয়াশিং মেশিনের এই মোটরগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 100% তামার তৈরি এই মোটরগুলো। এটার যে আরপিএম, এই আরপিএম কিন্তু মোটামুটি ভালো লোডই নিতে পারে। তো আপনারা চাইলে এগুলো আমাদের ওয়েবসাইট techtoolonline.com অথবা আমাদের শোরুম 125/2 দক্ষিণ যাত্রাবাড়ি কাজী টাওয়ারের পাশেই, এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। আর যারা অনলাইন থেকে নেবেন বা ফোন কলের মাধ্যমে নিতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে পার্সেল হোম ডেলিভারি করে থাকি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যাদের ভিডিওটি এই প্রয়োজন আছে, এই পণ্যটি আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।